রংপুরের বিখ্যাত শোলকার নাম কম বেশি আপনারা সবাই শুনেছেন, কিন্তু ঠিকঠাক রেসিপিটা জানা নেই, তাই তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মায়ের হাতের অথেন্টিক শোলকা রান্নার রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই অতিষ্ঠ গরমে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। এরকম একটু শোলকার তরকারি আর সঙ্গে একটু ঝাল ঝাল আলু ভর্তা অথবা শুটকি ভর্তা থাকলে তৃপ্তি সহকারে আপনি 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। কয়েক প্রকার শাক দিয়ে এই রান্নাটি করা হয়। আমার মা এখানে পুঁই শাক নিয়েছে, কচু শাক নিয়েছে, তার সঙ্গে নিয়েছে সজনে পাতা আর পাট শাকের পাতা। যেহেতু এখন কাঁঠালের সিজন, তাই অনেক কাঁঠালের বিচি আমাদের সবার বাড়িতে রয়েছে। মায়ের সঙ্গে একটু কাঁঠালের বিচিও দেবেই। কাঁঠালের বিচি দিলেও কিন্তু খেতে বেশ মজা লাগে। সব শাকগুলো আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। সজনে পাতাগুলো ডাল বাদ দিয়ে শুধু পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে নিতে হবে। সজনে পাতা কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, একে সুপারফুড বলা হয়। এই বড় শাকগুলো আমি এখন কুচি কুচি করে কেটে দিচ্ছি। আপনারা গোটাও রান্না করতে পারবেন, সেক্ষেত্রে ঘুটনি দিয়ে ঘুটে নিতে হবে। তবে কুচি কুচি করে কাটলে শোলকাটা খেতে বেশি মজা হয়। সজনে পাতাগুলো বাদ দিয়ে সব বড় শাকগুলোকে এভাবে কুচি কুচি করে নিয়েছি। এখন রান্নার জন্য প্রথমে পাতিলে 1/2 লিটার মতো পানি দিয়ে সেখানে কিছু কাঁচামরিচের ফালি, একটু থেতলানো আদা আর রসুন দিয়ে দিল। এর সঙ্গে দিয়ে দিতে হবে লবণ আর সামান্য একটু খাবার সোডা। এ রান্নায় কোনো তেল হলুদ ব্যবহার করা হয় না, খাবার সোডাটাই দেওয়া হয়। আপনারা কিন্তু বেকিং পাউডারও দিতে পারবেন। খাবার সোডা কেন দেওয়া হয় আমি আসলে জানি না, কিন্তু খাবার সোডাটাই দিতে হয়। খাবার সোডার কারণে শোলকাটা খেতে মজা লাগে। তবে খাবার সোডা খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, 4 চামচের 4 ভাগের 1 ভাগ দিতে হবে। আর আপনারা যদি বেকিং পাউডার দিতে চান তবে 1/2 চামচ দিলেই হয়ে যাবে। শাকগুলোকে ঢেকে রেখে কিছুটা সিদ্ধ হওয়ার পর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছে এখানে। প্রথমে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলে কাঁঠালের বিচি বেশি সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে যেত, তাই কাঁঠালের বিচিগুলো একটু পরেই দিতে হবে। বিচিগুলো গোটা গোটা থাকবে, তাহলে খেতে বেশ মজা লাগবে। এখন এখানে তেলতেলে পানি দেখা যাচ্ছে, আর শাকগুলোও কিন্তু ছাড়া ছাড়া হয়ে আছে। এই তেলতেলে পানিটা থাকবে না, এটাকে শুকিয়ে নিতে হবে। এখন এভাবে নাড়ি দিয়ে ঘুটাঘুটি করে করেই শাকগুলোও বেশ মিহি হবে এবং পানিটাও শুকিয়ে যাবে। খুব সহজ একটা রান্না, সাহস করে আপনারাও একবার রান্না করে দেখুন, খুব মজা লাগবে খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।